এভরিওয়ান আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার পাখির নতুন সেটআপ। যেহেতু আমার ঘরের বাইরে জায়গা নাই, সেটা আমি অল্প ছোট করে ঘরে করতে যাচ্ছি। পাখির প্রতি ছোটবেলা থেকে একটা ভালোবাসা কাজ করে, ওই দিক থেকে আসলে আমার পাখি পালন। দেখি আল্লাহ আমাকে কোনখানে নিয়ে খাওয়াইতে পারে। এ হচ্ছে আমার তোতা পাখি, এ হচ্ছে আমার ককাটেল, এ হচ্ছে আমার আরেকজন ককাটেল। এ হচ্ছে আমার ওয়ান পেয়ার গুবু। গুবুটা বসা আলহামদুলিল্লাহ ডিম পারছে। এই পাখিটা আমার কাছে আজকে অনেক বছর ধরেই আছে, প্রায় 2.5 বছর হয়ে যাচ্ছে। আর এগুলোর বয়স বেশি একটা হচ্ছে না, 5 থেকে 6 মাস হচ্ছে। এটারও সেম 5 থেকে 6 মাস হচ্ছে। এটা ট্যাম করা হচ্ছে। এটা মানে খাঁচাতে থাকতেই চায় না টোটালি। যখনই কাছে আসি তখনই বের হওয়ার জন্য একদম অস্থির হয়ে যায়। সবগুলো আলাদা আমার ট্যাম করা পাখি, আমার ট্যাম করা, সবগুলো আমার ট্যাম করা। মানে ওরা খাঁচাতে থাকতেই চায় না একদম। এগুলো আমাদের ট্যাম করা আছে, কিন্তু এগুলো একটু কম ট্যাম করা। মানে আমি অতটা সময় দিতে পারতেছি না, তাই অতটা ভালো করে ট্যাম করতে পারতেছি না। এই হচ্ছে আমার সবচেয়ে বড়, মানে সবচেয়ে সুন্দর। এটা আমার একটা ফুল টাইম করা, কথা বলতে পারেও, যথেষ্ট অনেক কথাবার্তা বলে, অনেক সময় দেয়। আমি কিন্তু আমার পাখির একটাও কিন্তু কোনো রকম কোনো পশম, কোনো ছিঁড়াছিঁড়ি করি নাই, কাটি নেই। আমি চাই না যে তারা উঠতে না পারো, সবসময় উড়ান, মানে সবসময় ঘরের মধ্যে উড়াউড়ি করে ওরা, কখনো মানে বাইরে যাওয়ার চেষ্টা করে না, সবসময় ঘরে থাকার চেষ্টা করে। ও আবার সারাক্ষণ মানে কাছে থাকতে পছন্দ করে। আমার সবগুলি পাখি কাছে থাকতে খুব ভালো, বেশি পছন্দ করে। মানে ওরা খাঁচাতে একদম টোটালি থাকতে চায় না। ও আবার অনেক সুন্দর করে মিঠু ডাকে, শীষ দেয়, অনেক ধরনের কথাবার্তা বলে, আর মুখ থেকে খাবার খায়। এই হচ্ছে আমার একটা পাখি। এটা হচ্ছে আমার পাখি নিয়ে নতুন ভিডিও, ফার্স্ট টাইম ভিডিও করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাখির জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। নেক্সট টাইম যেন আরো ভালো করে ভিডিও নিয়ে আসতে পারি, ওদেরকে দেখাতে পারি আপনাদেরকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।